আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এইচের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো, এটা হলো বাজাজ সিটি 100 বাইক। একটা সাউন্ড আসতেছে, তো কি বলবো, এগুলি আসলে পুরাতন বাইক। তো আমরা সাউন্ডটা মানে দেখে যেখানেই সমস্যা ওখানেই সমাধান করে দেবো ইনশাআল্লাহ। মানে এক কথায় কম টাকায় যেভাবে কাজটা করা যায়, ইনি ভুক্তভোগী আর কি, আমরা ওটাই করে দেবো ইনশাআল্লাহ। তো চলুন আপনারা আগে সাউন্ড শুনুন, তারপরে আমরা সমাধান দিব ইনশাআল্লাহ। তো আশা করি বুঝতে পারছেন। তো চলুন আমরা বাইকটা খুলতে থাকি, দেখি আসলে কোথায় সমস্যা পাওয়া যায়। ফুলের আনছো, ধরো ডালিয়ে ধরো। ওভাবে থাক। ক্লাস সাইডে এখনও সমস্যা আমরা বুঝি নেই, বাট মোবিল অয়েল পাম্পটা খুলবো, দেখবো যে আসলে ইঞ্জিন অয়েলটা উঠতেছিল কিনা, এই বিষয়টাও দেখবো, তারপরে আমরা ওই সাইডে কাজ করব। তো ভিউয়ার্স, সাউন্ডটা শুনুন। এখন আমরা সিলিন্ডারটা খুলবো। এটা কানেক্টিং রড নষ্ট হয়ে গেছে, আমরা ইঞ্জিনটা খুলে নেই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চালু আছে? তো ভিউয়ার্স, এই যে দেখেন কানেক্টিং রডটা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, এই জন্য সাউন্ড করতেছে। তো আমরা একটা জিনিস চেক দিব যে আসলে কানেক্টিং রডের ভিতরে ইঞ্জিন অয়েল পাইছিল কিনা, কারণ কানেক্টিংটা নতুন, বাট এত দ্রুত নষ্ট হয়ে গেল। হ্যাঁ, আপনার এদিক থেকে তেলও আসতেছে, মানে এদিক থেকে ইঞ্জিন অয়েল গেলে এদিক থেকে ইঞ্জিন অয়েলও আসবে। বাট আমরা এখন এগুলো সম্পূর্ণ ক্লিন করব, আর সেট করার সময় দেখব যে কানেক্টিং রডের মধ্যে পর্যাপ্ত ইঞ্জিন অয়েল পাচ্ছে কিনা। তো এটা আমরা লেদে এখন কাজ করে নিয়ে আসি, বাকিটা শেষে আপনাদের সঙ্গে কথা বলবো। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম বিষয় ইঞ্জিন বেয়ারিংগুলো লাগাবো। তো আমরা ইঞ্জিন বেয়ারিংগুলো লাগাচ্ছি নাচি জাপান, ইঞ্জিন অয়েল দিয়ে দিয়েছি। ক্র্যাঙ্কশাফটের একটা বেয়ারিং ক্র্যাঙ্কশাফটের মধ্যে থাকবে, আর একটা থাকবে আমাদের মেইন প্যাডের মধ্যে। জি জি জি। আর এদিকে থাকবে 6201 6201 বেয়ারিং। তো আমাদের সবগুলো বেয়ারিংই হচ্ছে নাচি জাপান। এদিকে একটা বেয়ারিং থাকবে, সেটা হলো 6203।
এই যে 6203 সাইজ। তো আমরা জেটটা ভেতরের দিকে দিব, বাইরের দিকে যেন ইঞ্জিন অয়েলটা পাই। ওকে, এবারে আমাদের 3টে বেয়ারিং চলে গেল। মেইন পার্টে ক্র্যাঙ্কশ্যাফটের সঙ্গে একটা বেয়ারিং থাকবে, এখানে একটা নিডল বেয়ারিং, এটা ভালো আছে। আর এখানে আমরা লাগাচ্ছি নাচি জাপান 6203 সাইজের বেয়ারিং। তারপরে আমরা গিয়ার বক্স সাজাবো এবং ক্র্যাঙ্কশ্যাফটটা লেদে আছে, ক্র্যাঙ্কশ্যাফট আসলে ফুল ইঞ্জিনের কাজ শুরু করে দিব ইনশাল্লাহ। ওকে, এখন আমরা গিয়ার বক্স ইনস্টল করবো। শুনে নাই যে ভাই। তো ভিউয়ার্স, এখন আল্লাহ নামের উপর আমরা এখন গিয়ার বক্সটা সেট করব। বিসমিল্লাহ। কোন লকটা আছে ওইখানে ওকে। গিয়ার বক্স সেট করা ওকে। তো আমরা এই যে এখানে একটা কানেক্টর লাগাই, সরি এই যে ক্র্যাঙ্কশ্যাফটে একটা বেয়ারিং নতুন লাগাই দিছি। আর এই যে ক্র্যাঙ্কশ্যাফটটা আমি বাড়ি দিচ্ছি, দেখেন কোনো প্রকার সাউন্ড নেই, দূর থেকে নেই একটু। এই যে এখানে একটা বেয়ারিং আর একটা বেয়ারিং পাট্টায় লাগানো, এই যে দেখেন চুল পরিমাণের কোনো সাউন্ড নাই। এটা হলো আমাদের কানেক্টিংয়ের প্রবলেম ছিল। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, এখন আমরা মেইন পার্টটা বসাই দিব। তো ভিউয়ার্স, এপারে হলো আমাদের 3টে বেয়ারিং। তো এখন আমরা মেইন পার্টটা বসাই দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। বাস, ওকে। তো ভিউয়ার্স, আমাদের মেইন পার্টের কাজ শেষ। তো আমরা শুধু ইঞ্জিন বেয়ারিংগুলো কানেক্টিং রডটা পরিবর্তন করে দিলাম। তো ভিডিও আর আমি বাড়াবো না, শেষে অবশ্যই আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড শুনেই দিব। তো এখন বিষয়টা হলো যেটা, আমরা গিয়ারটা শিখ দেবো। স্প্রকেট শ্যাফট ধরো,
এক, এক, দুই, তিন, চার। মানে আমাদের এখন মেন পার্টারের যে বিষয়গুলো ছিল আলহামদুলিল্লাহ সম্পূর্ণ সমাধান হয়ে গেল। আর বাকি যে স্পেয়ার পার্টসগুলো এগুলো বাইকের সঙ্গে যেটা ছিল এটাই আমরা লাগাই দিব। তো বাইকটা আমরা স্টার্ট দিয়ে আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি। বাইকটা স্টার্টেই আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।